ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি সার্চিং ভিডিওতে। বন্ধুরা দেখো, আমার সামনে একটি খালি বাস্কেট রয়েছে, আর এই বাস্কেটেই আমি কালেক্ট করব কিছু টয় ভেহিকলস যেগুলো এদিকে পড়ে আছে এই জঙ্গলের ভিতরে। আমি সবগুলো এক এক করে কালেক্ট করব। আমি সামনের দিকে প্রথমে যে টয়টি দেখতে পেয়েছি এটি একটি মিক্সচার ট্রাক। ওয়াও, দেখো চমৎকার। ওয়াও গাইস, দেখো অসাধারণ একটি মিক্সচার ট্রাক। 6 হুইলের এই মিক্সচার ট্রাকটি ইয়েলো কালারের সাথে রয়েছে, আর এটি কিন্তু একেবারে রিয়েলিস্টিক একটি মিক্সচার ট্রাক। সুন্দর 6 চাকার এই মিক্সচার ট্রাকটি। দেখো গাইস, আমি এটিকে কালেক্ট করে নেব। আর এটি কালেক্ট করতে না করতে কিন্তু আমি দেখে ফেলেছি একটি অ্যানিমাল ট্রাক। দেখো ওয়াও, চমৎকার। এই জঙ্গলের ভিতরে এত সুন্দর একটি 6 চাকার অ্যানিমাল ট্রাক, আর ভিতরে একটি কাউ রয়েছে। দেখো ইয়েলো কালারের সাথে রয়েছে এই অ্যানিমাল ট্রাকটি। দেখো অসাধারণ এই অ্যানিমাল ট্রাকটি। ওয়াও, সত্যি চমৎকার। এই অ্যানিমাল ট্রাকটি আমি কালেক্ট করে নিব। তারপরে আমি একটু সামনের দিকে যাব, আর এখানে কিন্তু আমি দেখতে পেয়েছি একটি ড্রাম ট্রাক। ওহো, অসাধারণ, সত্যি চমৎকার একটি ডাম্প ট্রাক। আর এই ডাম্প ট্রাকে 6 চাকার সাথে খুব সুন্দর এই রেড কালারের ডাম্প ট্রাকটি। দেখো সত্যি অসাধারণ এই জঙ্গলের ডাম্প ট্রাকটি। আমি এটিকেও নিয়ে নেব এখানে কালেক্ট করে। আর এটি কালেক্ট করতে না করতে কিন্তু আমি দেখে ফেলেছি এখানে লুকিয়ে আছে একটি বাস, ডবল ডেকার বাস। ওয়াও, সত্যি একটি ডবল ডেকার বাস। আর এই বাসে রয়েছে ভিনটেনের স্টিকার লাগানো। দেখো অসাধারণ সুন্দরের সাথে এই গ্রিন কালারের ডাবল ডেকার বাসটি। দেখো ওয়াও, সত্যি সুন্দর। এই বাসটি আমি কালেক্ট করে নেব, নিয়ে নিলাম। তারপরে আমি একটু এদিকে দেখব। দেখো গাইস, এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি হেলিকপ্টার। ওয়াও, একটি ফানি মডেলের হেলিকপ্টার। দেখো অসাধারণ কালারের সাথে রয়েছে এই ফানি মডেলের হেলিকপ্টারটি। একেবারে কালারফুল মডেলের এই হেলিকপ্টার। আমি এই হেলিকপ্টারটিকে নিয়ে নিলাম এখানে। তারপরে আমি দেখলাম আরেকটি। ওয়াও, এটি একটি ট্যুরিস্ট বাস। চমৎকার, দেখো চমৎকার কালারের সাথে, অরেঞ্জ কালারের সাথে 4 চাকার সাথে রয়েছে এই ট্যুরিস্ট বাসটি। ওয়াও, অসাধারণ এই ট্যুরিস্ট বাস। দেখো আমাদের পাশ থেকে একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে। তোমরা নিশ্চয়ই অ্যাম্বুলেন্সের আওয়াজ পেয়েছো। দেখো ওয়াও, সুন্দর এই ট্যুরিস্ট বাসটি। আমি এই ট্যুরিস্ট বাসটিকেও নিয়ে নিলাম এই কালেক্টিং বাস্কেটে করে। তারপর আমি একটু বাস্কেট নিয়ে একটু এদিকে যাব। দেখো গাইস, এখানে পাতার নিচে রয়েছে একটি কার পরে। ওয়াও, আইসক্রিম কার। দেখো তোমরা চাইলে এটি ফুড কার বলতে পারো, আর আইসক্রিম কারও বলতে পারো। এই পিঙ্ক কালারের আইসক্রিম কারটি রয়েছে 4 চাকার সাথে পড়ে গেল। আর এই আইসক্রিম কারটি কিন্তু খুব সুন্দর। দেখো আমি এই কারটি হাতে নিতে না নিতে কিন্তু আরেকটি কার দেখে ফেলেছি এখানে। ওয়াও গাইস, দেখো রেড কালার আর ব্ল্যাক কালারের সাথে রয়েছে একটি বেবি স্কুটার, একটি বেবি লাইটিং স্কুটার। দেখো ওয়াও, অসাধারণ, একেবারে রিয়েলিস্টিক একটি স্কুটার। এই স্কুটারটি আমি কালেক্ট করে নেব এই কালেক্টিং বাস্কেটে। দেন চলে যাব আমি নেক্সট কি আছে দেখব। ওয়াও, দেখো নেক্সট একটি হেলিকপ্টার, আর একটি রিয়েলিস্টিক হেলিকপ্টার। একেবারে রিয়েলিস্টিক হেলিকপ্টারটি। দেখো সুন্দর সুন্দর এই হেলিকপ্টারটি। দেখো ওয়াও, ভেরি নাইস। আমি এই হেলিকপ্টারটিকে নিয়ে নিব এই বাস্কেটে করে। তারপরে দেখো এখানে কিন্তু আমরা দেখেই ফেলেছি একটি আরও একটি টয়েস। দেখো চমৎকার একটি কার্টুন কার। ওয়াও, সুন্দর একটি কার্টুন কার। দেখো 4 চাকার এই কার্টুন কারটি কত সুন্দর। আর এই কার্টুন কারটিতে রয়েছে পিঙ্ক কালার, আর এই পিঙ্ক কালারের কার্টুন কারটি খুব সুন্দর। এই কার্টুন কারটি আমি এখানে নিয়ে নেব বাস্কেটে করে। তারপর আমি দেখবো এদিকে। ওয়াও, দেখো আরও একটি টারজান স্পোর্টস কার। টারজান স্পোর্টস কারটি দেখো কত সুন্দর। এটিও একটি পিঙ্ক কালারের স্পোর্টস টারজান কার। ওয়াও, সুন্দর এই 4 চাকার কারটি। দেখো সত্যি অসাধারণ এই কারটি। এই কারটি আমি কালেক্টিং বাস্কেটে রাখবো। আমাদের বাস্কেট কিন্তু বিকেলে পরিপূর্ণ হয়ে গেছে অলরেডি, আমি দেখতে পেলাম সাথে সাথে। ওয়াও, দেখো এটি কিন্তু আমার সামনেই পড়েছিল একটি পপুলার বাস। দেখো গ্রিন কালারের এই পপুলার বাসটিতে 6 চাকা রয়েছে। আর এই 6 চাকার পপুলার বাসটি দেখো কত সুন্দর। সত্যি অসাধারণ সুন্দরের সাথে এই পপুলার বাসটি রয়েছে। দেখো ওয়াও গাইস, দেখো আমি এই পপুলার বাসটি দিয়েই ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।